আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতোই আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সবথেকে সহজ উপায়ে চিকেন বল স্টিক তৈরি করা যায়। সবথেকে কম সময়ে এবং খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি আজকে চিকেন বল স্টিক তৈরি করে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে আসি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি এখানে একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। এবার এতে দিচ্ছি 250 গ্রাম বোনলেস চিকেন। এবার চিকেনটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে কিমা করে নেব। আমি ব্লেন্ডার দিয়ে কিমা করছি, আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন। চিকেনটা খুব ভালোভাবে কিমা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলে চিকেনটা নিয়ে নিচ্ছি। এবার এতে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস। সয়া সসের পরিবর্তে এখানে চিলি সসও ইউজ করতে পারেন, এতে টেস্টটা আরও ভালো আসে। এবার এতে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1 টেবিল স্পুন পিৎজা সস। পিৎজা সস হাতের কাছে না থাকলে এখানে টমেটো সস ইউজ করলেও হবে। চিকেন বলে পিৎজা সস ইউজ করলে বলটা অনেক টেস্টি হয়। এবার এতে 1 টিস্পুনের মতো দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর সবশেষে দিচ্ছি 1 টেবিল স্পুন কুকিং অয়েল। এবার একটা স্পুনের সাহায্যে খুব ভালোভাবে সব ইনগ্রিডিয়েন্টস চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বলেছি খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই চিকেন বল স্টিকগুলো তৈরি করে দেখাবো, তাই আমি এখানে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস ইউজ করিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেন বল স্টিকগুলো তৈরি করে নিব। তাই মেখে রাখা চিকেনটা থেকে অল্প চিকেন নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে বল তৈরি করে নিচ্ছি। তারপর এই চিকেন বলটা ডাইরেক্ট আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে বলটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বলে ব্রেড ক্রাম্বস লাগিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই চিকেন বল তৈরি করে দেন ব্রেড ক্রাম্বসে দিয়ে নিলেই হবে। ঠিক এভাবে আমি 3টা চিকেন বল তৈরি করে পরে একটা কাবাবের স্টিক বা সাসলিকের স্টিকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই তো একটা স্টিক তৈরি করে ফেললাম। ঠিক এভাবেই আমি বাকি স্টিকগুলো তৈরি করে নিব। এবার স্টিকগুলো ভেজে নিব। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো দিচ্ছি তেল। আমি এখানে তেল ইউজ করছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এবার খুব সাবধানে চিকেনের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। স্টিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। স্টিকগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ঠিক এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। চিকেন স্টিকগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজার দরকার নেই। ঠিক এই পর্যায়ে আমি স্টিকগুলো তুলে নিচ্ছি। দেখলেনই তো কত সহজে আর কত কম সময়ে তৈরি করে ফেললাম চিকেন বল স্টিক। এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর হাংরি জোন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।